আজ বানাবো ডিম ভাপা ভাপা ডিম কারি। হ্যাঁ, তো তার জন্য নিয়ে নিয়েছি ডিম। তো দেখো, ডাল কটা বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোতে প্রথমে একটু তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নেওয়ার পর তারপরে সেই বাটিগুলোতে আরেকটা অন্য বাটিতে আমি ঢেলেছিলাম, সামান্য নুন দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার যেহেতু সুতির জন্য, তাই ওটা লঙ্কা দিইনি, আর অন্যগুলোতে লঙ্কা দেবো। আর এদিকে কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, ফুটন্ত জলে। আর একটা ওই ফুটো ফুটো থালা দিয়ে দিয়েছি। তো আপনার স্ট্যান্ডও দিতে পারেন, যার যেটা। আমার যেটা ছিল আমি সেটা করেছি। তো বাটিতে এগুলো বসিয়ে দিচ্ছি ওই ফুটো ফুটো থালার মধ্যে দিয়ে। এবারে দেখুন থালাগুলো বাটিগুলো সাজানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দিলাম। এই স্টিমে থাকবে এখন 10 মিনিট। তো 10 মিনিট পর আমি তুলে দেখছি হয়েছে কি না। দেখো দেখো কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আমি একটু চামচের ধার দিয়ে ধারটা দেখলাম। হ্যাঁ, এটা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা এখন ঠান্ডা হোক, আর আমি অন্য কাজগুলো সেরে নেবো ততক্ষণে। এটা এখন ঠান্ডা না হলে আগে থেকে গরম অবস্থায় তোলা যাবে না। গরম অবস্থায় তুলতে গেলে তো ওইগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি তৈরি নিয়ে এলাম কারিটা বানানোর জন্য। আলুগুলো নিয়েছি, আলু, টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে, আর একটু নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা বা কষিয়ে নিচ্ছি। আর ওইগুলো বাটিগুলো ততক্ষণ ঠান্ডা হচ্ছে। আর এদিকে রয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচো, আর একটু পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা হলে কি গ্রেভিটা ঘন ঘন হবে। তো ওইদিকে আমার কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। এখন কত সুন্দর কালারটা এসছে। আমি কিন্তু কয়েকটা লঙ্কা দিইনি, আমার সত্যি খাবে বলে একটা আধা। দেখো সত্যি আবার শুনে শুনে কি বলছে আবার। তো লঙ্কা শুনলেই ও ভয় পায়। তো আমার হয়ে গেছে। হ্যাঁ, তো আমার হয়ে গেছে, এটা জল ফুটে গেছে, সব আমার সব কিছু রেডি। এবারে এইগুলো ভাপা ডিমগুলো ছেড়ে দিচ্ছি, একটু ফুটতে দেবো, তাতে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। এখন আমি সব দিয়ে দিলাম। বেশি আর নাড়লে হবে না, হালকাভাবে না রেখে দিয়ে নাড়তে থাকতে হবে, ফুটতে দিতে হবে। হয়ে গেলেই আমার তরকারি রেডি। দেখো ডিম ভাপা আমার রেডি হয়ে গেছে। শ্রুতি খাবে। এটা ডিম ভাজা নয়, এটা ডিম ভাপা। খাও, তোমার জন্যই তো, এই নাও। তুমি খুশি? কেমন খেতে? খুব ভালো, টেস্টি। দেখতে কত সুন্দর লাগছে না, পুরো সূর্যের মতন। এখানেই শেষ করলাম।